হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ঘুমানোর সাথে সাথে কিন্তু নাক ডাকা শুরু করে দেন। ওরা তো ঘুমিয়ে পড়েন, ওরা নাক ডাকতে থাকে, ওরা কিন্তু বুঝেন না। কিন্তু পাশে যদি কেউ শুয়ে থাকেন, ওনার কিন্তু খুব বেশি সমস্যা হয়। এমনও হয় আশেপাশে অনেকেই কিন্তু নাক ডাকার শব্দের জন্য ঘুমোতে পারেন না। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যাদের এই নাক ডাকার সমস্যাটা রয়েছে তারা কিভাবে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। এবং এই ভিডিওটা শেষের দিকে আমি কয়েকটা এক্সারসাইজ নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। ওগুলো যদি আপনি করেন তাহলে আপনারা অনেকটাই কিন্তু উপকার পাবেন। এবং কেন এই সমস্যার সৃষ্টি হয় এই সমস্ত বিস্তারিত বিষয়ে ভিডিওতে আমি আলোচনা করব। তো সবার প্রথমে অনুরোধ রাখবো আপনি ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা এই বিষয়টা জেনে নিই যে কেউ কেউ ঘুমোলে পরে নাকটা ডাকে কেন। ঘুমোলে পরে আমরা যে শ্বাস প্রশ্বাসটা নিয়ে থাকি, এই শ্বাস প্রশ্বাসের পথে যখন আমাদের কোনো মাংসপেশি চলে আসে, আমাদের গলার বিভিন্ন মাংসপেশি আছে, সেগুলোর মধ্যে কোনো একটা মাংসপেশি যদি চলে আসে, তাহলেও কিন্তু শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে তার যে ভাইব্রেশনটা ঘটে তার ফলে কিন্তু নাক ডাকাটা হতে পারে। তাছাড়া হতে পারে কোনো নাজাল কনজেশনের ফলে, আপনার সর্দি কাশি হলে আমাদের নাকটা বদ্ধ হয়ে আসে, এক্ষেত্রেও কিন্তু অনেকের নাক ডাকার সমস্যাটার সৃষ্টি হয়। তাছাড়া যাদের গলার মধ্যে খুব বেশি চর্বি বা মেদ জমে থাকে তাদেরও কিন্তু এই সমস্যার জন্য নাক ডাকার সমস্যা সৃষ্টি হয়ে থাকে। তাছাড়া হতে পারে অ্যানাটমিক ভেরিয়েশন অফ নোজ, অর্থাৎ আমাদের নাকের গঠনের মধ্যে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় বা নাকের ভেতরে কোনো মাংসপেশি বৃদ্ধি পায়, তার ফলেও কিন্তু হতে পারে সফট প্যালেটের সমস্যা থাকলে। তাছাড়া কেউ যদি ঘুমের ঔষধ খান বা কেউ যদি ঘুমার আগে মদ্যপান করেন তাহলে কিন্তু এই নাক ডাকার সমস্যাটা তাদের মধ্যে খুব বেশি পরিমাণে দেখা যায়। সো যাদের এই সমস্যাটা হয়ে থাকে, কিভাবে আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে পারবেন। মূল যে বিষয়টা সেটা হলো আমাদের শ্বাস প্রশ্বাসের পথে যখন কোনো মাংসপেশি বাধাগ্রস্ত এবং কম্পিত হয় যার ফলে হয়ে থাকে, বা আমাদের নাকের অংশের অ্যানাটমিক্যালি কোনো ডিসফাংশনের ফলে সেটা হয়ে থাকে। তাছাড়া মূল বিষয় হলো কেউ যদি ওভারওয়েট থাকেন, খুব বেশি চর্বি জমে আছে বা গলার আশেপাশে যদি খুব বেশি চর্বি জমে থাকে, তাহলে তার থেকে আপনি যখন ঘুমিয়ে পড়বেন আপনার যে এয়ারওয়েটা সেটা একটু ব্লক হয়ে যায় বা তার পথে মাংসপেশি আসার ফলে কিন্তু ভাইব্রেশনটা হয় এবং যার ফলে অনেকের শব্দটা হয়ে যায়। বেশিরভাগ দেখবেন যারা একটু মোটাসোটা মানুষ তাদের কিন্তু বেশি হয়ে থাকে এই নাক ডাকার প্রবলেমটা। সো আপনি কি করতে পারেন, আপনার যে ওজনটা আছে সেটা আপনি কমানোর চেষ্টা করুন। আপনার যে ওজনটা কমিয়ে আনতে পারেন তাহলে হয়তো দেখবেন 25 টু স্টাডি বলে এমন কিছু বলে যে 25 to 30% আপনার এই নাক ডাকার সমস্যাটা কিন্তু সেরে যায়। তাছাড়া আপনি এক পাশ হয়ে শুতে পারেন। আপনি যখন রাত্রে ঘুমোবেন হয় ডান পাশে বা বাঁ পাশে আপনি শুবেন। তাতে কি হবে, আপনার যদি চিত হয়ে শোন তাহলে আপনার যে মাংসপেশিগুলা বা আপনার যে জিহ্বাটা আছে সেটা হয়তো একটু রিল্যাক্স হয়ে যায় এবং যার ফলে আপনার শ্বাসনালীর পথে অবস্ট্রাকশন হতে পারে, যার থেকে আপনার নাক ডাকাটা সৃষ্টি হতে পারে। সো আপনি যদি এক পাশ হয়ে শুন, ডান দিকে বা বাঁ দিকে পাশ হয়ে শুন, তাহলে কিন্তু আপনার নাক ডাকার সমস্যাটা অনেকটাই কম অনুভব হবে। তাছাড়া যদি আপনার নাকের মধ্যে কোনো গঠনগতভাবে কোনো সমস্যা থাকে, অনেকের নাকের ভেতরে একটু মাংসপেশি বেড়ে যায় এবং আপনি যদি সমস্যার জন্য কোনো ডাক্তারবাবুকে দেখান আর ডাক্তারবাবু যদি পরীক্ষা করে বলেন যে আপনার নাকের গঠনগত বা আপনার প্যালেটের কোনো সমস্যা রয়েছে, তার থেকে হয়তো আপনার নাক ডাকাটা শুরু হচ্ছে বা হচ্ছে, তাহলে তার ট্রিটমেন্টটা আপনি করতে পারেন। অনেকে আছে মদ্যপান করেন। সো ঘুমানোর পূর্বে যারা মদ্যপান করেন তাদেরও কিন্তু বা কোনো সেডেটিভ ড্রাগসকে যদি গ্রহণ করেন ঘুমানোর পূর্বে তাহলে ওনার এই সমস্যাটা হতে পারে। এবং দেখা যায় যারা ধূমপান করেন তাদেরও কিন্তু এই সমস্যাটার সৃষ্টি হতে পারে। তো তার সমাধানের মূল বিষয়টা হলো আপনার যে গলার সমস্যার জন্য বা আপনার নাকের সমস্যার জন্য বা আপনার শ্বাসনালীর পথে কোনো মাংসপেশি আসার ফলে সমস্যাটা হচ্ছে, সো আপনি যদি আপনার গলার আশেপাশের যে মাংসপেশিগুলো আছে সেইগুলোকে যদি আপনি একটু সবল করতে পারেন বা একটু সতেজ করতে পারেন, তাহলে হয়তো আপনার এই নাক ডাকার সমস্যা থেকে সমাধান আপনি খুঁজে পেতে পারেন। তো এর জন্য আমি কিছু এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো। সো মনোযোগ দিয়ে আপনারা এই এক্সারসাইজগুলো দেখুন, অবশ্যই উপকার পাবেন। আমি আপনাদের যতগুলো এক্সারসাইজ দেখাবো আপনি অন্তত প্রত্যেকটা এক্সারসাইজ 20 সেকেন্ড করে করবেন এবং আপনি 25 থেকে 30 দিন এই বিষয়টা আপনি অভ্যাস করবেন। এবং পাশাপাশি আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, যেমন ওভারওয়েটের সমস্যা বা আপনার নাকের কোনো গঠনগত সমস্যা, ওগুলোর চিকিৎসা আপনি অবশ্যই করবেন ডাক্তারকে দেখিয়ে। সো প্রথম যে এক্সারসাইজ সেটা হলো আপনার জিহ্বাটাকে আপনি যতটুকু পারুন সামনের দিকে বের করে রাখবেন 20 সেকেন্ড, তারপরে ডান দিকে এবং বাঁ দিকে 20 সেকেন্ড 20 সেকেন্ড করে আপনি টান টান করে রাখবেন এইভাবে।
এইভাবে করে আপনি 20 সেকেন্ড করে আপনি রাখবেন। দ্বিতীয় যে এক্সারসাইজটা সেটা হলো আপনার জিহ্বাটাকে আপনি তালুর মধ্যে লাগাবেন এইভাবে। এইভাবে করে আপনি 20 সেকেন্ড কমপক্ষে রাখবেন এবং এই প্রত্যেকটা সেট আপনি প্রতিদিন আপনি 3 থেকে 5 বার আপনি অবশ্যই রিপিট করবেন। তারপর যেটা হলো আপনার জিহ্বাটাকে আপনি নিচের দিকে চেপে ধরবেন এইভাবে। তারপরে যে এক্সারসাইজটা সেটা হলো আপনি হাতের আঙুল দিয়ে বা আপনার জিহ্বা দিয়ে আপনি আপনার গালের এই পাশে এবং এই পাশে আপনি চেপে ধরবেন এইভাবে। বা আপনি হতে পারে ভালোভাবে সাবান দিয়ে হাত ধোয়ার পর তারপরে আপনি আঙুল দিয়ে আপনি এইভাবে প্রত্যেকটা এক্সারসাইজ অন্তত আপনি 20 সেকেন্ড করে করবেন, 20 সেকেন্ড করে আপনি রাখবেন এবং সেটা 3 থেকে 5 বার আপনি রিপিট করবেন। তাছাড়াও আপনি নিয়মিত প্রাণায়ামের মতো যে এক্সারসাইজগুলো সেগুলো আপনি করতে পারেন। এক্ষেত্রে আপনি একটা নাক দিয়ে আপনি শ্বাস নেবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, তারপর এই নাক দিয়ে আপনি আবার শ্বাসটা ছেড়ে দেবেন এবং সেম প্রসেসে আপনি দ্বিতীয় নাক দিয়ে শ্বাস নেবেন এবং আপনি ছাড়বেন কিছুটা এইভাবে। এইভাবে আপনি কমপক্ষে এগুলো আপনি প্রতিদিন আপনি 3 থেকে 5 বার করবেন। যদি আপনি একটু বেশি পারেন তাহলে তা আপনি অবশ্যই করবেন। তাতে কি হবে, আপনার নাকের মধ্যে যদি কোনো অবস্ট্রাকশন থেকে থাকে সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর মূল বিষয়টা হলো আপনার গলার আশেপাশের আমাদের যে মাংসপেশিগুলো আছে সেগুলোকে আমরা যত বেশি সবল বা সতেজ করতে পারবো তত তাড়াতাড়ি আমরা কিন্তু এই নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। এবং অনেক সময় নাজাল কনজেশনের সমস্যা থেকে অনেকের আমি বলবো রাত্রে ঘুমানোর আগে আপনি 1 গ্লাস আপনি গরম জল পান করতে পারেন, যাতে আপনার অনেকটাই স্বস্তি দেবে। আপনার নাকটা কনজেশন হবে না এবং আপনার শ্বাসটা সঠিকভাবে আসা যাওয়া করতে হবে, কোনো ব্লকের সৃষ্টি হবে না। এক্ষেত্রে বলবো বেশি জল পান করবেন না, রাত্রে আপনার বাইরের জল সমস্যা হতে পারে, তাতে আপনার ঘুমের সমস্যা হতে পারে। এর সাথে সাথে আপনার যদি কোনো সমস্যা থাকে নাকের বা কোনো প্যালেটের সমস্যা, তার আপনি অবশ্যই চিকিৎসা করুন। আপনি ওভারওয়েট যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ওজনটা কমিয়ে ফেলার চেষ্টা করুন। এই এক্সারসাইজগুলো কমপক্ষে বা আমি যে বিষয়গুলো বললাম সেগুলো আপনি কমপক্ষে 25 থেকে 30 দিন আপনি পালন করার পর তারপর আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে আপনি অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনার উপকার হয়েছে কিনা। যদি ভিডিওটা আপনার উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।